আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম আসসালাম আমার রাহমাতুল্লাহি। দর্শকরা কিছু বাচ্চা গাড়ল পেতে যাচ্ছে, তো এই এই যে বাচ্চা গাড়ল মামা, গুলো কি তুমি বিক্রি করবা? হ্যাঁ, এই যে বাচ্চাগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা 4 মাস বয়স। আচ্ছা এটা এই ধরনের গাড়ল বাচ্চাগুলো নিলে আমার কাছে 8,000 টাকা আছে, 7,500 টাকা আছে, 7,000 টাকা আছে। তিনটা কোয়ালিটি আছে আমার কাছে, তিনটাই আছে। আচ্ছা। যেটা নেবে সেটা দেবে। এটার দাম 8,000 টাকা পড়বে। এটা হাই কোয়ালিটির বাচ্চা। এটার দাম কত পড়বে? এটা 8,000 টাকা মামা। 8,000 টাকা। যদি 10টা নেয় তাহলে কত দিবে? 10টা নিলে 8 10 80, সেক্ষেত্রে কিছু কম রাখবো আমি। কম রাখা যাবে তাই তো? হ্যাঁ, কম রাখবো। খুব বেশি কম বেশি কি হবে? হ্যাঁ, ইনশাল্লাহ হবে। 2-5 হাজার টাকা কম করে দেওয়া যাবে। হ্যাঁ, 5,000 কম রাখা যাবে। 7.5 করে রাখবো।